প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো এবং সেটি হচ্ছে কাশি বা কফ। কাশি বা কফ এটি হচ্ছে একটা কমন সিমটম বা লক্ষণ। চলুন আলোচনা করি। প্রথমে আসুন, কাশি বা কফ আসলে কি। আমি পাশে যে ছবিটি দেখিয়েছি, এই ছবিতে শ্বসনতন্ত্র দেখানো হয়েছে। এই শ্বসনতন্ত্রের যে বিভিন্ন ভাগ, যেমন ফ্যারিংস, ল্যারিংস, ট্রাকিয়া, ব্রঙ্কাই, এগুলোর আবার ভেতরের যে আবরণ বা কাভারিং, সেটাকে আমরা বলি মিউকোসা। এই মিউকোসার মধ্যে যে সেন্সরি নার্ভ রয়েছে, কোনো কারণে যদি এই সেন্সরি নার্ভগুলোতে ইরিটেশন বা স্টিমুলেশন হয়, তখনই হচ্ছে কাশির উদ্রেক হয়। এবং এটা জেনে রাখা ভালো যে কাশি হচ্ছে শরীরের একটা স্বাভাবিক প্রতিক্রিয়া এবং এটার দ্বারা আমাদের শরীর চেষ্টা করে যে শরীর থেকে, অর্থাৎ ফুসফুস থেকে দূষিত পদার্থ বা বাইরে থেকে আসা কোনো পদার্থ, যে কোনো পদার্থকে বের করে দেওয়ার কাজটা এরা করে বা বের করে দেওয়ার চেষ্টা করে। কিছু কিছু ক্ষেত্রে নর্মালিও কাশি হয়, যেমন আমরা বললাম যে মিউকোসার সেন্সরি নার্ভের স্টিমুলেশনের কারণে কাশি হয়। সুতরাং নর্মাল কোনো কারণ, যেমন তাপমাত্রার পরিবর্তন, যেমন হঠাৎ করে শীত বা হঠাৎ করে গরম, সেক্ষেত্রে আপনার কাশি হতে পারে। আবার দেখা গেছে যে কোনো কারণে যদি বাইরের থেকে কোনো পদার্থ যে স্টিমুলেশন করে, যেমন আপনি সিগারেট যদি খান, সিগারেট স্মোকিংয়ের কারণে, অথবা বাইরে থেকে কোনো ধোঁয়া, কোনো ধুলাবালি বা স্প্রে করলে সেটাও আপনার এই মিউকোসাকে ইরিটেশন করে কাশির উদ্রেক করতে পারে। এরপরে আসুন, কাশিকে আমরা কিভাবে ভাগ করেছি। প্রথমত জেনারেলি আমরা একে দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে শ্লেষ্মা উৎপাদন করা সহ কাশি, যেটাকে আমরা বলি প্রোডাক্টিভ কাফ, এবং আরেকটি হচ্ছে শ্লেষ্মা উৎপাদন ছাড়া কাশি, যেটাকে আমরা বলি হচ্ছে নন প্রোডাক্টিভ কাফ। এগুলোর বিভিন্ন কারণগুলো আমরা একটু পরে আস্তে আস্তে চলে আসব। দ্বিতীয়ত, কাশির স্থায়িত্ব অনুযায়ী আমরা দুটি ভাগে ভাগ করেছি। একটা হচ্ছে অ্যাকিউট কফ, আরেকটি হচ্ছে ক্রনিক কফ। অ্যাকিউট কফ বলতে আমরা কি বুঝি? অ্যাকিউট কফ হলো 3 সপ্তাহ বা তার কম যে কাশি, সেটাকে বলে অ্যাকিউট কফ। আর ক্রনিক কফ হচ্ছে 8 সপ্তাহ বা তার বেশি যেগুলো, সেগুলো হচ্ছে ক্রনিক কফ। আর এর মাঝামাঝি যেগুলো রয়েছে, সেগুলো আসলে ক্লাসিফিকেশন করা একটু জটিল। তবে বিভিন্ন ক্রনিক কফ সেটা অ্যাকিউট কফ হিসেবেই শুরু হয়, সুতরাং এগুলো কিন্তু এর মাঝামাঝি থাকতে পারে। আবার কিছু কিছু কফ, যেমন পোস্ট ভাইরাল ইনফেকশন, অর্থাৎ কোনো কারণে যদি আমাদের রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন হয়, সেটা সারতে একটু সময় লাগে, সেটাও এর মাঝামাঝি পর্যায়ে থাকতে পারে। আবার পারটুসিসের কারণে যে কাশি হয়, সেটা কিন্তু 3 মাস পর্যন্ত থাকতে পারে। তো এই ব্যাপারেও একটু পরে আমরা আলোচনা করব। অ্যাকিউট কফ এবং ক্রনিক কফ সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। সেটা বলার আগে আমরা চলুন কাশির কিছু সাধারণ কারণগুলো আমরা জেনে নিই। ফ্যারিংসের মধ্যে কমন যে কারণ, সেটা হচ্ছে পোস্ট নেজাল ড্রিপ। এই পোস্ট নেজাল ড্রিপের জন্য যে কাশিটা হয়, সেটা কিন্তু অনেকটা কমন কারণ এবং এটা অনেকেরই রয়েছে। এই কাশিটা যাদের রয়েছে, অর্থাৎ পোস্ট নেজাল ড্রিপের কারণে যাদের কাশি রয়েছে, তাদের ক্রনিক রাইনাইটিসের হিস্ট্রি থাকে, অথবা সাইনোসাইটিসের হিস্ট্রি থাকে, কিংবা নেজাল যে সেপ্টাম থাকে সেটার ডেভিয়েশন, অর্থাৎ ডিএনএস, সেটা থাকতে পারে। এইসব ক্ষেত্রে দেখা যায় যে একটু ঠান্ডা লাগলে কাশি হয়ে থাকে। এরপরে আরেকটি কারণ হচ্ছে ফ্যারিনজাইটিস। ফ্যারিংসে যদি কোনো ইনফেকশন হয়, সে কারণেও কিন্তু কাশি হতে পারে। এরপরের যে অংশটা, সেটা হচ্ছে আমাদের ল্যারিংস। ল্যারিংসে কাশি হওয়ার অনেকগুলো কারণ রয়েছে। তার মধ্যে ল্যারিনজাইটিস হলে হতে পারে, হুপিং কফ হলে হতে পারে, এরপর ক্রপ হলে হতে পারে, কিংবা বয়স যাদের বেশি, তাদের ল্যারিংসে কোনো টিউমার হলেও কাশি হতে পারে। এই ল্যারিংসের কারণে যদি কাশি হয়, সাধারণত কাশি যখন দেয় তখন ব্যথা করে, অর্থাৎ যেটাকে আমরা বলি পেইনফুল কফ, এবং সেই সাথে স্বরের পরিবর্তন হতে পারে এবং একটা কর্কশ সাউন্ড বের হতে পারে শ্বাস নেওয়ার সময়, যেটাকে আমরা বলি স্ট্রাইডার। এরপরে রয়েছে ট্রাকিয়া। ট্রাকিয়ার ইনফেকশন হলে, যেটাকে আমরা বলি ট্রাকিয়াইটিস, এই কারণে কাশি হতে পারে। এই ক্ষেত্রে সাধারণত রেট্রোস্টার্নাল পেইন হতে পারে, অর্থাৎ কাশের সাথে যদি আপনার বুকের জাস্ট এর পেছনে যদি প্রচণ্ড ব্যথা হয়, সেটাকে আমরা বলি
ট্রাকাইটিসের কারণে হওয়ার সম্ভাবনা। অবশ্যই এই ক্ষেত্রে নিউমোনিয়াও কিন্তু একটা অন্যতম কারণ। এরপরে আসুন ব্রঙ্কের বিভিন্ন রোগের কারণে কাশি হয়। প্রথমত যেটা আমরা সবাই চিনি সেটা হচ্ছে ব্রঙ্কিয়াল অ্যাজমা বা হাঁপানি। এটা হচ্ছে কাশের অন্যতম কারণ। এই ক্ষেত্রে সাধারণত ড্রাই কফ অর্থাৎ নন প্রোডাক্টিভ কফ সাধারণত হয়, তবে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু প্রোডাক্টিভ কফ হতেও পারে। এবং এইসব ক্ষেত্রে অন্যান্য আরও কিছু ইতিহাস থাকে রোগীর, যেমন তার অ্যালার্জির সমস্যা থাকতে পারে, চামড়ার বিভিন্ন চুলকানির সমস্যা থাকতে পারে, এবং পারিবারিক একটা ইতিহাসও থাকতে পারে যে তার পরিবারে অ্যাজমার সমস্যা রয়েছে, অথবা কোনো স্কিনের সমস্যা ছিল, অথবা তাদের অ্যালার্জির কোনো ইতিহাস ছিল, এরকম থাকতে পারে। এছাড়া এই সব ক্ষেত্রে অ্যাজমার ক্ষেত্রে সাধারণত রাতে বেশি কাশি হয় এবং বুকের ভেতরে বিভিন্ন রকমের আওয়াজ হয়। অনেকটা আমরা সাধারণ রোগীদের বোঝানোর জন্য মুরগির বাচ্চা বা হাঁসের বাচ্চার মতো যে ডাক সেরকম আওয়াজ হতে পারে, যেটাকে আমরা বলি হুইচ। কিংবা অনেক সময় রোগীরা বলেন যে বুকের ভেতরে সাই সাই ভাব হয়। এই ক্ষেত্রে অ্যাজমা হওয়ার সম্ভাবনা বেশি। সেই সাথে রোগীর আরও কিছু ফিচার থাকতে পারে, অতিরিক্ত শীত, অতিরিক্ত গরম, এগুলোতে কাশি বেশি হতে পারে। ধুলাবালিতে গেলে তার প্রচণ্ড কাশি হয়, হাঁচি হয়, এবং তার ডায়োনাল ভেরিয়েশন হয়, অর্থাৎ দেখা যাচ্ছে এক সময় কাশি কম, আরেক সময় হয়তো বা কাশ অনেক বেশি হয়। যেমন আমরা বললাম রাতে তার কাশ বেশি হতে পারে। অনেকের আবার এক্সারসাইজ করলে কাশি হতে পারে, এবং তার বিভিন্ন সিজনে, যেমন শীতের দিনে হয়তো বা কাশি বেশি, গরমের দিনে কম। আবার দেখা যাচ্ছে অতিরিক্ত ঘামলেও অনেকের কাশি হতে পারে। এগুলো হচ্ছে অ্যাজমার কিছু লক্ষণ আমরা বলি। দ্বিতীয় যে কারণ, এই ব্রঙ্কাইয়ের ক্ষেত্রে কাশির দ্বিতীয় যে কারণ সেটা হচ্ছে সিওপিডি। সিওপিডি অনেকটা অ্যাজমার মতোই, কিন্তু এই রোগটি সাধারণত বয়স্কদের হয়, এবং যারা সাধারণত ধূমপায়ী তাদের এই রোগটা হয়ে থাকে। এছাড়া যারা বিভিন্ন ধোঁয়া নিয়ে কাজ করেন তাদেরও কিন্তু এরকম হতে পারে। এই সিওপিডির ক্ষেত্রে সাধারণত সকালবেলা কাশি বেশি হয়ে থাকে, এবং রোগীর সাধারণত প্রোডাক্টিভ কফ বা শ্লেষ্মা সহ কফ। ব্রঙ্কের আরেকটা ইম্পর্টেন্ট কারণ হলো লাং ক্যান্সার। লাং ক্যান্সারের সাথে আরও কিছু ইতিহাস থাকে, যেমন রোগীর ধূমপানের ইতিহাস থাকতে পারে, সেই সাথে রোগীর শ্বাসকষ্ট থাকতে পারে, বুকে ব্যথা থাকতে পারে। এছাড়া তার কাশের সাথে রক্ত যেতে পারে বা হিমোপ্টাইসিস হতে পারে। এছাড়াও আরও কিছু লক্ষণ এই লাং ক্যান্সারে থাকে। সেক্ষেত্রে আমরা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে আরও আমরা শিওর হই। এরপরে আসুন ফুসফুসের যে কার্যকরী টিস্যু বা যেটাকে আমরা প্যারেনকাইমা বলি, তার কী কী কারণ আছে কাশির। সেগুলোর মধ্যে প্রথমত আছে টিউবারকুলোসিস। এটাতে সাধারণত প্রোডাক্টিভ কফ বা কাশের সাথে শ্লেষ্মা বের হয়, সাথে হিমোপ্টাইসিস থাকতে পারে। এছাড়া রাতে রাতে জ্বর আসা সেটা থাকতে পারে। দ্বিতীয়টা হচ্ছে নিউমোনিয়া। নিউমোনিয়া সম্বন্ধে আমরা আগেও বলেছি যে এটা অ্যাকিউট কফ, অর্থাৎ কয়েকদিনের কাশি থাকে, সাথে বুকে ব্যথা হতে পারে, শ্বাসকষ্ট হতে পারে, এবং শ্লেষ্মা প্রোডাকশন বা প্রোডাক্টিভ কাফ হতে পারে। এবং এই ক্ষেত্রে অর্থাৎ নিউমোনিয়ার ক্ষেত্রে কাশি প্রথমে ড্রাই কফ অর্থাৎ শ্লেষ্মা ছাড়া কাশি হয়, পরবর্তীতে শ্লেষ্মা সহ কাশি হয়। এই প্যারেনকাইমার আরেকটি যে ইম্পর্টেন্ট কারণ সেটা হচ্ছে ইন্টারস্টিশিয়াল লাং ডিজিজ। এই ক্ষেত্রে কাশি সাধারণত প্রোগ্রেসিভ, অর্থাৎ কাশ আস্তে আস্তে বাড়তে থাকে, এবং এই কাশ খুবই ডিস্ট্রেসিং কাশি হয় আর কি। এই প্যারেনকাইমা বা ফুসফুসের কার্যকরী টিস্যুর কাশির অন্যতম আর কিছু কারণ হলো ব্রঙ্কিকটিসিস, যেখানে প্রোডাক্টিভ কফ হয় এবং সাধারণত তার অবস্থার পরিবর্তন বা পোস্টার চেঞ্জ হলে কাশি বেড়ে যায়। আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হলো পালমোনারি ইডেমা। এক্ষেত্রে কাশি সাধারণত শুয়ে থাকলে কাশ বেড়ে যায়, সাথে শ্বাসকষ্ট থাকতে পারে, এবং এই যে শ্লেষ্মাটা বের হয় সেটা দেখতে পিঙ্কিশ এবং সাথে ফেনাযুক্ত হয়ে থাকে। এছাড়া কিছু কারণে কাশি হতে পারে, যেমন এসি ইনহিবিটর যারা খায় তাদের কিছু অংশে শুকনা কাশি হতে পারে। এছাড়া জিআরডি যাদের আছে, গ্যাস্ট্রোএসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ, তাদেরও অ্যাসপিরেশনের কারণে কাশি হতে পারে। এরপর আসুন অ্যাকিউট কফ এবং ক্রনিক কফ, এই বিষয়ে আমরা বিশদ আলোচনা করব এখন। অ্যাকিউট কফ বলতে আমরা বলেছি যে 3 সপ্তাহের কম যে কাশি সেটাকে বলা হচ্ছে অ্যাকিউট কফ, আর 8 সপ্তাহের বেশি যে কাশি সেগুলোকে বলা হয় ক্রনিক কফ। অ্যাকিউট কফের কারণগুলোর মধ্যে কমন যে কারণ সেটা হচ্ছে আপার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন।
ইংল্যান্ডের একটি স্টাডিতে দেখা গিয়েছে যে সাধারণত বাচ্চাদের ক্ষেত্রে 7 থেকে 10 বার প্রতি বছর তারা আপার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশনে ভোগে। বড়দের ক্ষেত্রে 2 থেকে 5 বার এরা এটাতে ভুগে থাকে। এবং যাদের আপার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন হয় তাদের 40 থেকে 50% সাধারণত কাশি থাকে। এই অ্যাকিউট কফের অন্যান্য কারণগুলোর মধ্যে রয়েছে পোস্ট ন্যাজাল ড্রিপ একটা কারণ, যেটা আমরা একটু আগেই বিশদ আলোচনা করেছি। এছাড়া কোনো ফরেন বডি বা বাইরের থেকে আগত কোনো বস্তু যদি আমাদের ফুসফুসে ঢোকার চেষ্টা করে, সেটাকে কাশ দিয়ে আমাদের বডি বের করে দেওয়ার চেষ্টা করে, সেক্ষেত্রে কাশি হতে পারে। এছাড়া ফ্যারিঞ্জাইটিস বা ল্যারিঞ্জাইটিস, ট্রাকিয়াইটিস এইসব ক্ষেত্রে কাশি কিন্তু হতে পারে। এই অ্যাকিউট কফের কিছু সিরিয়াস কারণ বা মারাত্মক কিছু কারণ অবশ্যই জেনে রাখা ভালো। সেগুলোকে কি? সেগুলো হচ্ছে, একটা হচ্ছে নিউমোনিয়া, যে বিষয়ে আমরা বলেছি 1 নম্বর। 2 নম্বর হচ্ছে হার্ট ফেইলিওর হলে কাশি হতে পারে। সেটা কি আমরা একটু আগে বলেছি যে পালমোনারি ইডেমার কাশির যে ক্রাইটেরিয়া অনেকটা এরকমই থাকে। শুইলে কাশ, যেমন শুইলে কাশ বেশি হয়, অনেক সময় রাতের বেলা কাশি বেশি হয়, এবং এরকমও হয় যে রাতে শুয়ে আছে কাশের কারণে বিছানা থেকে উঠে যায়। এছাড়া অন্যান্য আরও কারণ, অর্থাৎ অন্যান্য হার্ট ফেলিওরের আরও যে কারণ, যেমন পা ফুলে যাওয়া, বুক দরফর করা, বুকে ব্যথা, এগুলো হতে পারে। আরেকটি সিরিয়াস কারণ হচ্ছে অ্যাসপিরেশন, যে এটা কাদের হতে পারে? বিশেষ করে স্ট্রোকের রোগী, অজ্ঞান রোগী, এদের অ্যাসপিরেশন হয়ে কাশি হতে পারে। সেক্ষেত্রে ইমিডিয়েট চিকিৎসা করতে হয়, না হলে দেখা গেছে যে নিউমোনিয়া হয়ে রোগীর অবস্থা খারাপ হয়ে যায়। এবং আরেকটা যেটা কারণ, সেটা হচ্ছে পালমোনারি অ্যাম্বোলিজম। এই অ্যাকিউট কাশগুলো বা অ্যাকিউট কফগুলো সিরিয়াস কারণ ছাড়া অন্যান্য যে কারণগুলো রয়েছে, যদি সিগনিফিক্যান্ট কোনো কোমরবিডিটিস না থাকে, সিগনিফিক্যান্ট কোমরবিডিটিস যেমন বয়স বেশি, ডায়াবেটিস আছে বা সাথে অন্যান্য রোগ আছে, এগুলো যদি না থাকে তাহলে এগুলো সাধারণত সেরে যায়। তবে কিছু কিছু ক্ষেত্রে আমরা একটু আগে বলেছি যে কাশি দীর্ঘদিন থাকতে পারে। এই অ্যাকিউট কফ, যেমন পোস্ট ভাইরাল কফ, অনেক সময় 2 মাস পর্যন্ত থাকতে পারে। এবং পারটুইসিসের কারণে কফ, সেটা 3 মাস পর্যন্ত থাকতে পারে। এখন আসুন ক্রনিক কফ। ক্রনিক কফ আমরা যেটা বলেছি যে 8 সপ্তাহের বেশি যদি কোনো কাশি হয়, সেক্ষেত্রে এটাকে ক্রনিক কফ বলে। এবং অ্যাডাল্ট পার্সন যারা, তাদের 10 থেকে 20%-এর কিন্তু এই ক্রনিক কফ থাকতে পারে। এখন আসুন ক্রনিক কফের কারণগুলো কী কী। ক্রনিক কফের প্রথম কারণ যেটা, সেটা হচ্ছে আমরা বলি ব্রঙ্কিয়াল অ্যাজমা। যে কোনো ব্রঙ্কিয়াল অ্যাজমা, তার মধ্যে কফ ভেরিয়েন্ট অ্যাজমা একটা অন্যতম কারণ। ইউসিনোফিলিক ব্রঙ্কাইটিসেও এরকম হতে পারে। ইউসিনোফিলিক ব্রঙ্কাইটিসে অ্যাজমার মধ্যে সিমটম থাকে, কিন্তু এখানে কোনো হাইপার রেসপন্সিভনেস সেটা থাকে না। এরপরে আরেকটি কারণ হচ্ছে লাং ক্যান্সার, যেটার সম্পর্কে আমরা প্রথমেই বলেছি। আরেকটি ইম্পর্টেন্ট কারণ হচ্ছে যে এসি ইনহিবিটর খেলে অনেকের ড্রাই কফ হতে পারে, এটা ক্রনিক কফের মধ্যেই পড়ে। ক্রনিক কফের আরেকটি কারণ হচ্ছে সিওপিডি। এছাড়া ইন্টারস্টিশিয়াল লাং ডিজিজ, এগুলোতেও ক্রনিক কফ হয়। এছাড়া গ্যাস্ট্রোএসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ, এটাতেও ক্রনিক কফ হয়। আর হার্টের কারণে, অর্থাৎ কার্ডিয়াক বিভিন্ন কারণেও ক্রনিক কফ হতে পারে। এই ক্রনিক কফগুলো হচ্ছে খুবই চ্যালেঞ্জিং। এই ক্ষেত্রে রোগীর আমরা ডিটেলস হিস্ট্রি নিই, তার বয়স কেমন, তার সেক্স কী। কারণ ফিমেলে, অর্থাৎ মহিলাদের কিন্তু এই ক্রনিক কফটা সাধারণত বেশি হয়। সে ধূমপান করে কিনা, এইভাবে বিভিন্ন ইতিহাস আমরা নিয়ে থাকি। তার পরিবারের কারো কাশি আছে কিনা, তার আগে কখনো টিবি হয়েছিল কিনা, জয়েন্টের কোনো সমস্যা আছে কিনা, এরকম বিভিন্ন হিস্ট্রি আমরা নিয়ে থাকি। এরপর রোগীর ডিটেলস ফিজিক্যাল এক্সামিনেশন আমরা করি, তার ফুসফুসটা আমরা যন্ত্র দিয়ে একটু পরীক্ষা করে দেখি। এরপর আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করি, অর্থাৎ কিছু ল্যাব টেস্ট করি। এগুলো করে আমরা শিওর হই তার ক্রনিক কফের কারণ কী, এবং এই ক্রনিক কফের কারণ পাওয়ার উপর ভিত্তি করে আমরা চিকিৎসা দিয়ে থাকি। এখন আমরা যেটা বলবো সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এই কাশির কিছু ডেঞ্জার সাইন বা মারাত্মক কিছু লক্ষণ, যেগুলো থাকলে অবশ্যই আপনি ডাক্তারের কাছে যাবেন এবং ডাক্তার আপনাকে কিছু ফিজিক্যাল এক্সামিনেশন করবেন এবং কিছু পরীক্ষা নিরীক্ষা দেবেন, যেগুলো অবশ্যই করা জরুরি। সেগুলো কি? 1 নম্বর হচ্ছে কাশির সাথে যদি রক্ত যায়। 2 নম্বর হচ্ছে কাশির সাথে যদি আপনার শ্বাসকষ্ট থাকে। 3 নম্বর হচ্ছে কাশির সাথে যদি আপনার ওজন কমে যায়। 4 নম্বর হচ্ছে কাশির সাথে যদি আপনার জ্বর থাকে। এবং 5 নম্বর যেটা, সেটা কাশির সাথে যদি আপনার বুকে ব্যথা থাকে। এখন আসলে আমরা কী কী পরীক্ষা সাধারণত করে থাকি। প্রথমে আমরা হচ্ছে বুকের একটা এক্স-রে করে দেখি। এক্স-রেতে আমরা অনেক কিছুই বুঝতে পারি, যেমন নিউমোনিয়া, টিউবারকুলোসিস।
এবং হার্ট ফেলিওরও যদি হয়, হার্টের কিছু পরিবর্তন হয়, সেগুলো দেখে আমরা বুঝতে পারি। প্রযোজ্য ক্ষেত্রে HRCT নামক পরীক্ষা আমরা করি, অনেক সময় আমরা ইকো করি। অ্যাজমা সিওপিডি ভালো মতো বোঝার জন্য আমরা পালমোনারি ফাংশন টেস্ট বা লাং ফাংশন টেস্ট, স্পাইরোমেট্রি এটা করে থাকি। এছাড়া বিভিন্ন সিচুয়েশনের উপরে ভিত্তি করে, অর্থাৎ বিভিন্ন অবস্থার উপর ভিত্তি করে আমরা বিভিন্ন পরীক্ষা, যেমন রক্তের পরীক্ষা, ইসিজি, ইকোকার্ডিওগ্রাফি, এছাড়া আরও বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করা হয়ে থাকে। এখন আসুন, কাশ হলে কী আমরা বাড়িতে কী চিকিৎসা নিতে পারি। একটা হচ্ছে দোকানের যে ওভার দি কাউন্টার বিভিন্ন ঔষধপত্র, সেগুলো আপনি ব্যবহার করতে পারেন, যেমন কাশের বিভিন্ন সিরাপ। বিশেষ করে যদি আপনার অ্যাকুট কফ হয়, ক্রনিক কফে অবশ্যই আপনি একজন ডাক্তার দেখে ইভালুয়েশন করবেন। অ্যাকুট কফে আরেকটা যেটা ব্যবহার করতে পারেন সেটা হচ্ছে লেবু খেতে পারেন এবং হচ্ছে মধু খেতে পারেন, এটা অনেকটা কাজ করে। আপনি চা খেতে পারেন, বিশেষ করে লেবু চা বা আদা চা, এগুলো খেতে পারেন। আর যদি ডেঞ্জার সাইনগুলো দেখেন, যেগুলো আমরা বললাম, অর্থাৎ মারাত্মক লক্ষণগুলো যদি দেখেন, তাহলে অবশ্যই দ্রুত ডাক্তারের কাছে চলে যাবেন। এখন আমি কিছু প্রশ্নের উত্তর দিব। সেগুলো হচ্ছে, একটা হচ্ছে ঠান্ডা লাগলেই কাশি হয় বা একটু সর্দি লাগলে কাশি হয়। সেটা আমি যেটা বললাম, পোস্ট নেজাল ড্রিপ হওয়ার সম্ভাবনা খুবই বেশি। যেমন হয়তো আপনার সাইনোসাইটিস রয়েছে, কিংবা আপনার কোনো ডিএনএস বা ডেভিয়েটেড নেজাল সেপ্টাম রয়েছে, অথবা ক্রনিক রাইনাইটিস রয়েছে। এগুলো একটা কারণ হওয়ার সম্ভাবনা রয়েছে। দ্বিতীয় যেটা বলেছেন, গলা ব্যথা এবং কাশি, এটার আমরা অন্যতম একটা কারণ আমরা জেনেছি যে কোনো ভাইরাল থ্রট ইনফেকশন যদি হয়, থ্রট ক্লিয়ারিংয়ের জন্য কিন্তু কাশি হতে পারে। যেমন কোভিড-19 একটা কমন কারণ। এছাড়া যে কোনো ভাইরাস দিয়ে যদি আপনার থ্রট ইনফেকশন হয়, সেক্ষেত্রে কিন্তু গলা ব্যথার সাথে কাশি হতে পারে। তৃতীয়ত হচ্ছে গোসল করলে কাশি হয়। এটা হতে পারে, আমরা যেটা বললাম যে ফিজিওলজিক্যাল যে চেঞ্জ আমাদের, সে কারণে হতে পারে, অর্থাৎ তাপমাত্রা পরিবর্তনের কারণে, অথবা কোনো কারণে যদি গলা দিয়ে পানি ঢুকে যায়, অর্থাৎ ফরেন বডি অ্যাসপিরেশন, সে কারণে হতে পারে। কিংবা আপনার যদি ব্রঙ্কিয়াল অ্যাজমা থাকে, সেক্ষেত্রেও কিন্তু হতে পারে। আরেকজন বলেছেন সকালবেলা বেশি কাশি হয়। সকালবেলা বেশি কাশির আসলে এভাবে বলা কঠিন, তবে বয়স যদি বেশি হয়, সেক্ষেত্রে সিওপিডি হওয়ার সম্ভাবনা খুব বেশি। এছাড়া আরও ডিটেলস হিস্ট্রি নিয়ে হয়তো আমরা জানতে পারবো যে এটা কারণটা কী। আরেকজন জানতে চেয়েছেন যে শুকনা কাশির কারণ কি। আচ্ছা, আমরা যে আলোচনাগুলো করলাম, আশা করি এখান থেকে শুকনা কাশির কারণগুলো উত্তর আপনারা পাবেন। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের কাজে আসবে। কাজে আসলে অবশ্যই সবার সাথে ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো প্রশ্ন যদি থাকে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।